হ্যাঁ ভাইয়া, শুরুতেই যে কথাটি না বললে নয়, যখন আপনারা আমাদের কাছ থেকে পিসি পারচেস করার কথা ভাবেন বা আমাদের কাছ থেকে একটি পিসি সেটআপ তৈরি করতে চাচ্ছেন, তখন যদি আপনি নর্মাল একটি মাদারবোর্ড ডিসাইড করেন, আমরা কখনো সেটি আপনাদের হাতে তুলে দেওয়ার ট্রাই করি না। হয়তো 2-1 হাজার টাকা আপনার বাজেটটা বাড়িয়ে আমরা একটা ভালো ক্যাটাগরির মাদারবোর্ড আপনাদের হাতে তুলে দেই। হ্যাঁ ব্যাস, তারই ধারাবাহিকতা আজকের এই টোটাল সেটআপে মাদারবোর্ড ডিসাইড করে আমরা আজকেও কোনো ধরনের কম্প্রোমাইজ করিনি। আজকে একটি বাজেট ফ্রেন্ডলি এবং একটি ব্র্যান্ডের এবং একটি অথরাইজ একটি মাদারবোর্ড আপনাদের মাঝে নিয়ে এসেছি। শুরুতে আমরা কথা বলবো প্রসেসরটি নিয়ে, তার কারণ প্রসেসর হলো কম্পিউটার সব থেকে ইম্পর্টেন্ট পার্ট। হ্যাঁ ব্যাস, প্রসেসর বর্তমান সময় প্রত্যেকটা প্রসেসরে 200, 300 এবং 400, কোনো কোনো প্রসেসরে 500 থেকে 700 টাকাও বাড়তেছে ডে বাই ডে। হ্যাঁ ব্যাস, আমাদের কাছ থেকে আপনি পিসি পারচেস করলে আশা করি আপনার সেই বর্তমান সময়ে যে প্রসেসরের ঊর্ধ্বগামী যে প্রাইসগুলো, সেগুলো দিয়ে পারচেস করতে হবে না, সেই রিজনেবল প্রাইসে আগের প্রাইসে আপনি পারচেস করতে পারবেন। আজকে যে প্রসেসরটি আপনাদের দেখাচ্ছি সেটা হলো Ryzen 5 5600G। এই প্রসেসরটি পারচেস করতে পারবেন আপনি সেই পূর্বের রেটেই, যেটার এখন বর্তমান বাজার মূল্য 13,000 টাকা থেকে 13,100 টাকা। সেই পূর্বের মূল্যতে আপনাদের দিচ্ছি মাত্র 12,300 টাকা দিয়ে আপনি পারচেস করতে পারবেন আপনার ইউজের জন্য। হ্যাঁ ভিউয়ার্স, এই প্রসেসরটিতে যে কোর থ্রেডটি পেয়ে যাচ্ছেন 6 কোর 12 থ্রেডের 16 MB ক্যাশ, পেয়ে যাচ্ছেন ফুল 3 ইয়ার্স এর ওয়ারেন্টি। প্রসেসরটি নিয়ে কোনো কথা বলবো না, তার কারণ আমাদের আজকের ফোকাস মাদারবোর্ড। ভিউয়ার্স, আপনাদের সুনামধন্য একটি ব্র্যান্ড হলো আসুস ব্র্যান্ড, যেটি আমাদের একটি ট্রাস্টেবল একটি জায়গা বলতে পারেন। আজকে যে মাদারবোর্ডটি আপনারা দেখতেছেন, এই মাদারবোর্ডগুলো আসুসের প্রিমিয়াম ক্যাটাগরির একটি মাদারবোর্ড। ভিউয়ার্স, দেখা যায় যে আসুসের মাদারবোর্ডগুলো সবসময় প্রাইস একটু বেশি থাকার কারণে আমরা সস্তা এবং রিজনেবল প্রাইসের মাদারবোর্ডগুলো খুঁজতাম। আশা করি আজকের পর থেকে আপনার সেই টেনশনটি করতে হবে না। আসুস ব্র্যান্ড বর্তমান সময় বাজেট ফ্রেন্ডলি প্রাইসে তার 450 সিরিজের মাদারবোর্ডগুলো অলরেডি মার্কেটে লঞ্চ করেছে। আশা করি 10,000 টাকার মধ্যে এই মাদারবোর্ডগুলো আপনি পেয়ে যাবেন আপনার ইউজের জন্য, আপনার পিসির জন্য। ভিউয়ার্স, আজকে যে প্রসেসরটি আমরা নিয়েছি Ryzen 5 5600G, সেটি ইনস্টল করার জন্য যে মাদারবোর্ডটি আপনারা দেখতেছেন বি 450 MK2, বি 450 MK2 মডেলের প্রাইম সিরিজের এই মাদারবোর্ডটি। ভিউয়ার্স, এটিতে পেয়ে যাচ্ছেন ফুল 3 ইয়ার্স ওয়ারেন্টি, সাথে রয়েছে এনবিএমই স্লট। যে কোনো ধরনের এনবিএমই এসএসডি আপনি এটিতে ইনস্টল করতে পারবেন এবং এট এ টাইমে আপনি 64 GB মেমোরি ইনস্টল করতে পারবেন। সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়, এই মাদারবোর্ডটিতে আপনি বায়োস রিসেট অপশন পেয়ে যাচ্ছে 10,000 টাকার নিচের লেভেলের, এটি কল্পনা করা যেত না, যেটি আপনার আসুস ব্র্যান্ড প্রোভাইড করতে যাচ্ছে। ভিউয়ার্স, আসুস ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি দিয়ে যখন আপনি একটি পিসি বিল্ড করবেন, তখন তাদের ফ্যামিলির সদস্য হওয়ার কারণে পেয়ে যাচ্ছেন একটি টি শার্ট এবং একটি ওয়ালেট, যেটি অন্যান্য মাদারবোর্ড আপনাকে দিচ্ছে না। কেনার শুরুতে যে কাজটি করতে হবে, অবশ্যই মাদারবোর্ডটি হাতে নিয়ে রিপ্লেসমেন্ট স্টিকারটি দেখে নিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, দেখা যায় যে মার্কেটে অ্যাভেলেবেল আপনি অন্যান্য ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো পেয়ে যাবেন, কিন্তু আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো এরকম রিপ্লেসমেন্ট স্টিকার দেওয়া কোনো মাদারবোর্ডে আপনি স্টিকার পাচ্ছেন না। 3 বছরের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে ফুল রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের যে কোনো ধরনের মাদারবোর্ড। হ্যাঁ ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি বর্তমান বাজার মূল্য প্রায় 9,000 টাকা থেকে 9,200 টাকা, যেটি একটি বাজেট ফ্রেন্ডলি এবং একটি কোয়ালিটিফুল আপনি মাদারবোর্ড হিসেবে ডিসাইড করতে পারেন। অনায়াসে 5 থেকে 7 বছর ইজিলি ইউজ করতে পারবেন। তো কেন সস্তা মাদারবোর্ডগুলো মার্কেট থেকে পারচেস করবেন এবং আনঅথরাইজ প্রোডাক্টগুলো কেন পারচেস করবেন 7 থেকে 8 হাজার টাকা দিয়ে? বেশ, এটা নিয়ে তো আর কথা বলবো না। বেশ, এবার আমরা কথা বলবো স্টোরেজ নিয়ে। আজকে এই টোটাল সেটআপের জন্য যে স্টোরেজটি আমরা নিয়েছি সেটা হলো অ্যাডাটা ব্র্যান্ডের লিজেন্ড সিরিজের 710 মডেলের 256 এনবিএমএ এসএসডি কার্ডটি। বেশ, এই এসএসডি কার্ডটি কেন নিয়েছি? বর্তমান সময়ে 2,000 টাকা থেকে 3,000 টাকার মধ্যে মার্কেটে আপনি অ্যাভেলেবেল এসএসডি কার্ড পেয়ে যাবেন, কিন্তু হিটসিং সহ এবং কোয়ালিটিফুল এসএসডি আপনি পাচ্ছেন না। যার কারণে আপনি এটি পারচেস করতে পারেন, কারণ স্টোরেজ একটি ইম্পর্টেন্ট বিষয় আপনার ইউজের জন্য। দেখা যায় যে আপনি সস্তা এবং নর্মাল এসএসডি কার্ড যদি ইউজ করেন, যদি 5 বছর পরে প্রবলেম হয়, আপনার ডাটাগুলো শেষ হয়ে যাচ্ছে। আপনি এসএসডি ওয়ারেন্টি পাচ্ছেন, বাট আপনি ডাটাগুলোর ওয়ারেন্টি কেউ দিচ্ছে না। তো অবভিয়াসলি যখন আপনি একটি পিসি বিল্ড করেন, আমার পার্সোনাল পরামর্শ থাকবে অবভিয়াসলি একটি ভালো মানের এসএসডি কার্ড, যেমন এই ধরনের কোয়ালিটিফুল এসএসডি কার্ডটি আপনি ইউজ করতে পারেন, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন অথরাইজ স্টিকার এবং ফুল 3 ইয়ার্স এর ওয়ারেন্টি হিটসিং সহ এই এসএসডি কার্ডটি। ভিউয়ার্স, এই এসএসডি কার্ডটিতে যে রিড এবং রাইট স্পিড পেয়ে যাচ্ছেন সেটা একটি রেগুলার রিড রাইট স্পিড 1800 MBps এবং 2500 MBps রিড রাইট স্পিড পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, এই এসএসডি কার্ডটি আপনি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পারচেজ করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, টোটাল সেটআপের যে আমরা যে র্যামটি আজকে আপনাদের জন্য ডিসাইড করেছি সেটি হলো কোর্সিয়া ব্র্যান্ডের এলপিএক্স ভেনজেন সিরিজের 8 GB 3200 মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টি হিটসিং সহ এই জনপ্রিয় র্যামটি। এটি জনপ্রিয় কেন বলতেছি ভিউয়ার্স, মার্কেটে সেল হওয়া যত র্যাম রয়েছে এর মধ্যে সব থেকে যদি বেশি সেল হওয়া র্যাম আমি মনে করি, তবে এই কোর্সিয়া ব্র্যান্ডকে বলতেই হবে।
এর পাশাপাশি অন্যান্য ব্র্যান্ডও রয়েছে, যেমন আপনি আমাদের সব থেকে টিম পেয়ে যাবেন, পিএনওয়াই এবং জি স্কিল ক্যাটাগরি, এই সব ধরনের র্যামগুলো আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আপনার যেটা চয়েস আপনি সেটা নিয়ে নিতে পারবেন। ব্যাস এই র্যামটিতে পেয়ে যাচ্ছেন লাইফ টাইম ওয়ারেন্টি। এই টোটাল সেটআপের আজকে একটি স্পেশাল রেট রয়েছে, যেটি শোনার জন্য অবভিয়াসলি আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করি আপনার স্বপ্নের পিসিটি এবং বাজেট ফ্রেন্ডলি পিসিটি এটাই আপনার হতে চলেছে। ভিউয়ার্স, এবার আমরা কথা বলবো আজকের এই টোটাল সেটআপের জন্য যে কেসিংটি আমরা নিয়েছি সেটি নিয়ে। আজকে আমরা কেসিং হিসেবে নিয়েছি অরা জি সি সেভেন মডেলের এই কেসিংটি। ভিউয়ার্স, এটি বাজেট ফ্রেন্ডলি যত কেসিং রয়েছে মার্কেটে তার থেকে সব থেকে বাজেট ফ্রেন্ডলি আমি মনে করি। তার কারণ মাত্র 3900 টাকা দিয়ে আপনি পাওয়ার সাপ্লাই সহ 3টি RGB ফ্যান এবং অ্যাক্রিলিক গ্লাস সহ আপনি পেয়ে যাচ্ছেন এই টোটাল কেসিং এ মাত্র 3900 টাকা দিয়ে আপনি এটি পারচেস করতে পারবেন। এই টোটাল সেটআপের জন্য আমরা আজকে কোনো ধরনের কেসিং এর কথা এই জন্য ভাবিয়েই নি, আমরা রিজনেবল প্রাইসে এই কেসিংটি নিয়ে নিয়েছি। বিকজ এটিতে যে RGB ফ্যানগুলো রয়েছে অসম্ভব সুন্দর এবং প্রিমিয়াম ক্যাটাগরি, আপনি দেখলেই বুঝতে পারবেন। এবং যখন আপনি শপে এসে দেখবেন সরাসরি, আশা করি অন্য অন্য কেসিং এর দিকে আপনার ফোকাস যাবে না, বাজেট ফ্রেন্ডলি এবং কোয়ালিটিফুল হওয়ায়। উপরে পেয়ে যাচ্ছেন 3টি ইউএসবি পোর্ট, এর মধ্যে একটি পেয়ে যাচ্ছেন ইউএসবি 3.0 পোর্ট, এর সাথে সাথে 2.0 পোর্ট দুটি তো থাকছেই, পাশে রিস্টোর বাটন এবং পেয়ে যাচ্ছেন পাওয়ার বাটন। ভিউয়ার্স, এই কেসিংটিতে আপনি যে কোনো ধরনের পাওয়ার সাপ্লাই ইনস্টল করতে পারবেন, মডিউলার এবং নন মডিউলার ধরনের পাওয়ার সাপ্লাইগুলো ইনস্টল করতে পারবেন। এবং এই পাওয়ার সাপ্লাইয়ের কথা যদি বলি, তবে এই কেসিং এর সাথে একটি পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে 230 ওয়াটের আপনি পাওয়ার সাপ্লাই পেয়ে যাচ্ছেন ইজিলি 3900 টাকার মধ্যে। ভিউয়ার্স, আজকে আমরা এই টোটাল সেটআপে যে স্পেশাল রেটটি আপনাদের জন্য নিয়েছে মাত্র 31200 টাকা। 31200 টাকা দিয়ে এই টোটাল সেটআপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। লক্ষণীয় যে বিষয়টি দেখা যায় যে আমরা অনেক সময় বিল্ডিং যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে এগুলো ইউজ করতে চাই না, বা আমাদের কাছে সবার কাছে স্বাচ্ছন্দ্য বোধ করে না। এজন্য আপনি চাইলে আপনি 350 ওয়াটের ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইগুলো ইউজ করতে পারেন। যেমন ফার্স্ট ফ্লায়ারের পাওয়ার সাপ্লাইগুলো যদি আপনি 350 ওয়াট বা 300 ওয়াটের নেন, তবে মাত্র 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ডের কথা যদি ভাবেন, তবে আপনি কোর্সিয়া ব্র্যান্ড চয়েস করতেই পারেন। সিবি 650 যদি আমাদের কাছ থেকে নেন এই পিসির সাথে, তবে আপনি মাত্র 6400 টাকা দিয়ে পারচেস করে নিতে পারবেন আপনার ইউজের জন্য। দেখা যায় যে ভিউয়ার্স, আমরা এই টোটাল সেটআপের জন্য আজকে কোনো ধরনের গ্রাফিক্স কার্ড নেইনি, যার কারণে এই যে 230 ওয়াট বা 200 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে আমাদের এই টোটাল সেটআপটি অনায়াসে দিব্যি চলে যাবে। যার কারণে আমরা এই রেগুলার পাওয়ার সাপ্লাই বা ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইগুলো আমরা এর সাথে অ্যাড করিনি। আপনার রুচির সাথে যদি মনে হয় যে না, আপনি একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই নিয়ে নেবেন আপনার ইউজের জন্য, তার কারণ যখন আপনি গ্রাফিক্স কার্ড ইউজ করবেন 4GB বা 8GB এই সমমানের যখন গ্রাফিক্স কার্ড ইউজ করবেন, তখন এই বিল্ডিং পাওয়ার সাপ্লাই দ্বারা আপনার সাপোর্ট করবে না, অথবা এই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনার চলবে না। যার কারণে আপনি একটি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই নিয়েই নিতে পারেন। এবং 31200 টাকা দিয়ে ওয়েবসাইট থেকে পারচেস করার জন্য যেটি করতে হবে, একটি ব্রাউজারে গিয়ে লিখতে হবে www.basictech.com.bd, হ্যাঁ ভিউয়ার্স, এবং সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে পারেন। শপে এসে দেখে শুনে আপনার প্রোডাক্টগুলো চেঞ্জ করে আপনি পারচেস করতে পারেন। এর জন্য যেটি করতে হবে, অবশ্যই মাল্টিপ্লান সেন্টারে চলে আসতে হবে, লেভেল 8-এ চলে আসবেন, আপনার কাঙ্ক্ষিত সব বেসিক টেকনোলজি পেয়ে যাবেন। সেখান থেকে আপনি আপনার এই স্বপ্নের পিসিটি পারচেস করতে পারেন। ভিউয়ার্স, যে কোনো ধরনের প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য উপরে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। আশা করি আপনার যেসব প্রোডাক্টগুলো সম্পর্কে আপনি জানতে চান বা প্রাইস সম্পর্কে জানতে চান, খুব দ্রুতই অ্যান্সার দিয়ে দেওয়া হবে। হ্যাঁ ভিউয়ার্স, এত সময় ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, অথরাইজ প্রোডাক্ট নিয়ে আপনার পিসিটি সেট আপ করুন, এটাই আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম।